একটা ফুল যেটা শুধু ঘ্রাণ ছড়ায় না, মনে করিয়ে দেয় ফেলে আসা কোনো স্মৃতি। রানুজ গ্রিনারিতে আপনাদের স্বাগত। যে গাছ শুধু সাজায় না, আশীর্বাদ হয়ে দাঁড়ায় তোমার বাড়ির প্রতিটি কোণে। হ্যাঁ, আমি কথা বলছি টগর ফুল গাছের। আজ জানবে এই শুভ্র সৌন্দর্যকে কিভাবে বাঁচিয়ে রাখবে এবং লালন করবে। ছোটবেলায় দেখেছি আমার দিদা মাঠ থেকে একটি টগর ফুলের গাছ তুলে এনে আমাদের বাড়ির সামনে লাগিয়েছিলেন। সারা বছর সাদা ফুলে গাছটি ভরে থাকতো। দিদা সেই ফুলেই ঠাকুরের পুজো দিতেন। দোতলার রুম থেকে সারাক্ষণ এই গাছটি আমার নজর কাড়ত। সেই ছোট্ট থেকে এর সাথে আমার পরিচিতি। হ্যাঁ, সেই গাছটা এই গাছ নয়, আমি অন্য একটা গাছ টবে লাগিয়েছি। আজ তিনিও নেই, সেই গাছও নেই, আমিও সেখানে নেই। চলুন তাহলে এরপর এর পরিচর্যা বিষয়ে জানি। টগর ফুল সবচেয়ে ভালো হয় বাগানের মাটি 50%, গোবর সার 25% এবং 25% বালি মিশিয়ে মাটিটি তৈরি করলে। চাইলে আপনারা সামান্য হাড় গুঁড়োও দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি গাছটির গোড়ার মাটিটি ভালো করে খুঁড়ে দিচ্ছি এবং যদি কোনো আগাছা থাকে সেগুলো আগে পরিষ্কার করে নেব এবং তারপর প্রতি মাসে আমি একবার করে কিচেন কম্পোস্টের যে সার সেটি আমি ব্যবহার করি। দেখতে পাচ্ছেন চারদিকে সারটি আমি প্রয়োগ করে দিলাম এবং ভালো করে মাটিটি চতুর্দিকে হাত দিয়ে হালকা হাতে চেপে দেব। এরপর আমি অল্প নিম খোল ব্যবহার করছি। সামান্য পরিমাণ নিম খোল নিয়ে গাছের গোড়ার চারদিকে হালকাভাবে ছড়িয়ে দিলাম। নিম খোল হলো এ গাছের নীরব রক্ষাকর্তা। পোকামাকড়, গোড়ার পচন সব কিছু রোধ করে নিঃশব্দে। আলো পছন্দ এই গাছের, তাই এমন জায়গায় রাখো যাতে 4-5 ঘন্টা রোদ পায়। মাটি শুকনো হলে তবেই জল দিও। হ্যাঁ, তবে আমি রেগুলার কিন্তু গাছে জলের স্প্রে অবশ্যই দিই। হ্যাঁ, গাছে যদি আবার পোকামাকড় উপদ্রব দেখো তাহলে নিম তেলে স্প্রে করো এবং গাছের ফুলটি ঝরে গেলে সেই ডালটি কেটে দাও যাতে পুনরায় গাছটি ঝাঁকড়া হয় এবং আরও বেশি করে ফুল ফোটে। তোমাদের বাগানে টগর ফুটুক হাসি মুখেই, তোমাদের যত্নে বড় হয়ে উঠুক একটা সাদা স্বপ্ন। আর যদি এই গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টে বলো তোমার টগরকে কীভাবে যত্ন করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো এই রকম আরও ভালোবাসায় ভরা ভিডিওর জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।